প্রায় 40 থেকে 45 হাজার মানুষ একটি ভূমিকম্পে চিরদিনের জন্য হারিয়ে গেল। কল্পনা করা যায় একটা যুদ্ধেও এত বিশাল সংখ্যক মানুষ প্রাণ হারায় না কেবল একটি কাঁপুনি। 7 থেকে 8 মাত্রার একটি কাঁপুনি এতগুলো মানুষকে চিরদিনের জন্য নিয়ে গেল। যখন এই ভূমিকম্পটা তুরস্কে হয় বা সিরিয়াতে হয় তখন ভোরবেলা, তখন মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন। কিন্তু কেউ কি জানতেন এই ঘুমটাই তাদের সারা জীবনের ঘুম? কেউ কি জানতেন আর কখনো প্রিয় সন্তানকে বা প্রিয় বাবা মাকে আর দেখা হবে না? কেউ কি জানতেন দিনের আলোটা আর কখনো দেখা হবে না? জানতেন না। একটি কাঁপুনি অজস্র মানুষের স্বপ্নগুলোকে মুছে দিল। দর্শক, যখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা আন্তর্জাতিক বিভিন্ন মাধ্যমগুলো বলছিল সেই ধ্বংসস্তূপ থেকে আর কেউ বেঁচে ফিরবে না, কিন্তু অলৌকিকভাবে আমরা কি দেখলাম? 3 দিন 4 দিন 5 দিন পরও অনেক মানুষ সেই ধ্বংসস্তূপ থেকে বেঁচে ফিরলেন। এটি কি আল্লাহর অলৌকিক ক্ষমতার সাক্ষী নয়? আবার আমরা দেখলাম কি একজন হিজাবি বোনের সেই দৃশ্য, তিনি চাপা পড়ে আছেন, কিন্তু সেখান থেকে উদ্ধার হতে চাচ্ছেন না একটি হিজাবের জন্য। আজকে এমন অনেকগুলো গল্প আপনাদের শোনাবো এই ভিডিওতে, থাকুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাই মাসুম মাহবুব। দর্শক, দেখছেন ওপেন দ্য ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। তুরস্কের ভয়াবহ সেই ভূমিকম্প এখনও পৃথিবীর প্রতিটি মানুষের কাছে এক আতঙ্কের নাম। পৃথিবীর বহু দেশ থেকে সাহায্য সহযোগিতা আসছে তুরস্কে। তুরস্ক একটি উন্নত দেশ হবার পরও হিমশিম খেয়ে যাচ্ছে আহতদের চিকিৎসায় এবং যারা অসহায় পরিস্থিতির মধ্যে আছেন তাদের সাহায্য করতে। আর তাই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ এসে সাহায্য করছে বা সাহায্য পাঠাচ্ছে। দর্শক, এই ভূমিকম্প নিয়ে নানা প্রশ্নের উদ্রেক হয়েছে। এই ভূমিকম্পটা এত শক্তিশালী ছিল যেটা বিগত কয়েক যুগেও মানুষ দেখেনি। এত বিশাল ভূমিকম্প, এত বিশাল সংখ্যক ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, যেটা কল্পনার বাইরে। কিন্তু কয়েকটি প্রশ্ন নিজের মাথায় তৈরি করুন। আমরা যারা দুনিয়াকে ভালোবেসে, দুনিয়ার প্রেমে পড়ে, ক্যারিয়ারের প্রেমে পড়ে, সন্তান প্রিয়জনের ভালোবাসায় মুগ্ধ হয়ে আমার মহান রবকে ভুলে যাই, আমরা কি জানি একটি ঘুম চিরদিনের নিদ্রা হতে পারে? ধরুন, তুরস্ক এবং সিরিয়াতে যে অঞ্চলটিতে ভূমিকম্প হয়েছে সেই অঞ্চলটিতে সব মানুষ ছিল ঘুমিয়ে আচ্ছন্ন। কেউ হয়তো ফজরের নামাজ পড়তে উঠবেন, কেউ হয়তো উঠবেন না, কেউ হয়তো সারা রাত ক্লাবে ছিলেন, অথবা কেউ হয়তো ইবাদত করেছেন, কেউ হয়তো পরের দিনের কাজ গুছিয়ে রেখেছেন, কারো হয়তো পরের দিন বিয়ে ছিল, কারো হয়তো পরীক্ষার স্কুল ছিল। কিন্তু আমরা কজন মানুষ আমার মহান রবের কথা স্মরণে রেখেছিলাম? কেউ কেউ বলেন ভূমিকম্পের আগে আকাশে প্রচুর পাখির আনাগোনা দেখা গেছে। এই পাখিগুলো ঠিকই বুঝতে পেরেছে একটা বড় রকম শাস্তি আসতে যাচ্ছে বা পরীক্ষা আসতে যাচ্ছে মানব জাতির জন্য। অথচ জ্ঞান বিজ্ঞানে এগিয়ে থাকা আমরা মানুষরা জানতাম না। আমরা নাসার বিজ্ঞানী হতে পারি, আমরা রাশিয়ান, আমেরিকান, চীন কিংবা পৃথিবীর সবচেয়ে উন্নত বড় মাপের বিজ্ঞানী সায়েন্টিস্ট হতে পারি, কিন্তু কখনো কখনো আমরা একটা পাখির চেয়েও ক্ষুদ্র জ্ঞানের অধিকারী। একটা কুকুর বুঝতে পারে অনেক সময় বিপদ আসছে, একটা মানুষ বুঝতে পারে না। কল্পনা করুন, একটি ঝাঁকুনি মোকাবেলা করার ক্ষমতা আমাদের নেই। কোনো বিজ্ঞান একটি ঝাঁকুনি মোকাবেলা করতে পারে না, এবং একটি ঝাঁকুনি অজস্র মানুষকে চিরনিদ্রায় ঘুম পড়িয়ে দিতে পারে। দর্শক, যদি এই দুর্যোগটি প্রাকৃতিক দুর্যোগ হয়, তবে এই দুর্যোগ থেকে আমাদের কি কি শিখতে হবে? আমি যত দামি বাসায়, যত আধুনিক বাসায়, যত উন্নত বিল্ডিং এর উপর তলায় থাকি না কেন,
আজরাইল সেখানে পৌঁছে যাবে। এই ভূমিকম্পে আমরা অনেকগুলো আল্লাহর অলৌকিক ক্ষমতার সাক্ষী হয়েছি। আমরা কি দেখলাম? 3 দিন 4 দিন 5 দিন হয়ে গেল, স্বাস্থ্য সংস্থাগুলো বলল, আন্তর্জাতিক মাধ্যমগুলো বলল, এখান থেকে 48 ঘন্টা পর আর কেউ বেঁচে ফিরতে পারবে না। আমরা দেখলাম 150 ঘন্টা পেরিয়ে গেছে, জীবিত মানুষ উদ্ধার হচ্ছে। কল্পনা করুন কয়েকটি বিষয়। একজন যুবক ধ্বংসস্তূপের নিচে পড়ে মরে আছে, অথচ তার কোল ঘেঁষে একটা 6 মাসের শিশু বেঁচে ফিরল। কি করে সম্ভব? আমরা ছোটবেলায় বাবা মায়ের কাছে শুনেছি ছোট বাচ্চাদের সাথে ফেরেশতারা থাকে। আমার কাছে এই বিষয়টি খুব বিশ্বাসযোগ্য মনে হয়। আমরা ধ্বংসস্তূপের ভেতর থেকে এরকম অজস্র শিশুর গল্প শুনেছি, গণমাধ্যমে দেখেছি। 6 মাসের শিশু, একেবারে নবজাতক, যে সম্প্রতি এই কিছুক্ষণ আগে জন্ম নিয়েছে মায়ের গর্ভে, সেই ভূমিকম্পের ধ্বংসস্তূপের নিচে মা মরে গেছে, সেই বাচ্চাটা বেঁচে ফিরেছে। কে তাকে খাইয়েছে? কে তাকে অক্সিজেন দিয়েছে? কে তাকে আলো দিয়েছে? সেই গভীর অন্ধকারে, যেখানে ঠিকমতো শ্বাস প্রশ্বাস নিতে পারছে না, সেখানে এই ছোট্ট নবজাতক কি করে বেঁচে ছিল? এটা কি আল্লাহর অলৌকিকতা নয়? আল্লাহ যে পারেন, আল্লাহ যে সবচেয়ে বড় বিজ্ঞানী, আল্লাহ যে সবচেয়ে বড় ক্ষমতাবান, এটি কি আপনি বিশ্বাস করছেন না? এই ভূমিকম্পটাকে গভীরভাবে পর্যবেক্ষণ করুন। এখান থেকে যে মানুষগুলো বেঁচে ফিরেছে তাদেরকে একটু গভীরভাবে পর্যবেক্ষণ করুন। আপনি যদি নাস্তিক হন, আপনি যদি স্রষ্টা বিশ্বাসী না হন, আপনার মাথা নিচু হয়ে যাবে। আপনার কোন বিজ্ঞান, আপনার কোন সায়েন্স বলবে যেখানে ধ্বংসস্তূপ, যেখানে নিঃশ্বাস নেওয়ার কোনো জায়গা নেই, যেখানে অক্সিজেন পৌঁছচ্ছে না, যেখানে মাইনাসের নিচে তাপমাত্রা, খাদ্য নেই, আলো নেই, কোনো পথ নেই, কিচ্ছু নেই, সেই অন্ধকার জায়গায় একটি নবজাতক বেঁচে আছে কি করে? একটি 1 বছরের শিশু বেঁচে আছে কি করে, যেখানে তার বাবা মরে গেছে, মা মরে গেছে, বড় বড় ভাই বোনগুলো মরে আছে? এটা আল্লাহর অলৌকিকতা, এটাই আল্লাহর শক্তি। আল্লাহ চাইলে সব পারে। দর্শক, একটা নয়, দুটো নয়, অজস্র শিশুকে আমরা দেখেছি সেই ধ্বংসস্তূপ থেকে 120 ঘন্টা, 130 ঘন্টা, 40 ঘন্টা এরকম দীর্ঘ সময় পর বেঁচে আসছে, যেখানে খাবার ছিল না, পানি ছিল না, তারপরও তারা বেঁচে আসছে। এগুলো আমার কথা নয়, এগুলো হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন। দর্শক, ধ্বংসস্তূপের নিচে এক বোন আটকা পড়ে আছে, তার শরীর চেপে আছে ধ্বংসস্তূপ। তিনি বের হতে চাইলেও পারছেন না। উদ্ধারকর্মীরা সেখানে পৌঁছে গেল। যখন দেখলেন তিনি বেঁচে আছেন, তখন তারা সবাই একসাথে তাকে বাঁচাবার চেষ্টা করলেন। তার শরীর থেকে সেই ধ্বংসস্তূপের কনক্রিট সরানো হলো। যখন তাকে বের হয়ে আসতে বলা হলো, তিনি বললেন, আমাকে একটি হিজাব দিন, আমি সবার সামনে এই শরীরে উঠে আসতে পারবো না। উদ্ধারকর্মীরা বললেন, আপনি বের হয়ে আসেন, আমরা আপনার জন্য হিজাবের ব্যবস্থা করব, আগে বেঁচে ফিরে আসুন ভেতর থেকে। সেই বোন বলল, আমি এইভাবে হিজাববিহীন আমার রবের সামনে দাঁড়াতে পারবো না। আমি তাকে ওয়াদা দিয়েছি, আমি আমার শরীরকে আবৃত রাখবো। দর্শক, এই বোনটিরও গল্প আমরা আল জাজিরা সহ কয়েকটি গণমাধ্যমে শুনেছি। এই মেয়েটি সবসময় হিজাব পড়তেন, নামাজ আদায় করতেন, আল্লাহর নির্দেশিত পথে চলতেন। যখন তার পরিবারের বাকিরা ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে এবং বেঁচে ফিরেছে, তখন সেই মেয়েটার ভাই বলেছে, আমার বোনটা প্রচন্ড ধর্মবিশ্বাসী ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, এবং তিনি এতটা ধর্মভীরু ছিলেন যে তিনি ইনশাআল্লাহ বেঁচে ফিরবেন। যখন তার পরিবারের অনেকেই বেঁচে ফিরেছেন, তখন তার ভাই এভাবেই গণমাধ্যমের সামনে বলছেন, আমার বিশ্বাস আমার বোন বেঁচে ফিরবে। তার অবিচল আল্লাহর প্রতি বিশ্বাস ছিল। তিনি প্রতিটি কাজে আল্লাহকে স্মরণ করতেন। তিনি প্রচন্ড ধর্মবিশ্বাসী ছিলেন, নেক বান্দা ছিলেন। তার ভাই এই কথাগুলো ধ্বংসস্তূপের পাশে কান্না করছিলেন আর বলছিলেন। শেষ পর্যন্ত উদ্ধারকারীরা সেই বোনটিকে জীবিত উদ্ধার করেছে। দর্শক, এটিকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন? দর্শক, এই ভূমিকম্প আমাদেরকে যা শিখিয়েছে তার কয়েকটি বিষয় আমাদের মনে রাখতে হবে। আপনি যত সম্পদশালী হন, ক্ষমতাবান হন, ঘুমের মধ্যে একটি কাঁপুনিও আপনার অজস্র ক্ষমতার দম্ভকে চূর্ণ করে দিতে পারে। দর্শক, অতএব যত ক্ষমতাশীল হন না কেন, অবিচার করবেন না। যত বড় চেয়ারে বসেন, অবিচার করবেন না। আপনি সম্পদের অট্টালিকা পাহাড় গড়তে পারেন, সেই সম্পদ আপনাকে বাঁচাতে পারবে না। অতএব অবৈধ পথে সম্পদ
আয় করবেন না। আপনি ঘুমের আগে একবার চিন্তা করুন, আমার মহান রবের কাছে আমার কত ঋণ রয়েছে। অতএব আপনি নামাজ ছাড়বেন না এবং আপনি আমার রবের কাছে প্রার্থনার দুটো হাত তুলতে ভুলবেন না। কারণ আপনার এই দুটো হাতের প্রার্থনা হয়তোবা আপনাকে অনেক বিপদ থেকে আমার রব বাঁচিয়ে দেবে। আমরা মানুষরা যেখানে পৌঁছতে পারি না, অনেক সময় সেখানে পশু পাখিরাও পৌঁছে যায়। আমাদের ক্ষমতা, আমাদের শিক্ষা, আমাদের বিবেক, আমাদের বুদ্ধি, আমাদের জ্ঞান অনেক সময় একটি পাখির চেয়েও কম হতে পারে। এটিও তার প্রমাণ। প্রিয় দর্শক, এই ভূমিকম্প হোক প্রাকৃতিক, হোক মানব সৃষ্টি, আমরা আমাদের রবের সাথে আমাদের সম্পর্কটা আরও গাঢ় করতে চাই, আরও নিগুড় করতে চাই। আমরা প্রতিটা মানুষ আমার রবের কাছে হাজির হব। অতএব আমরা যেন অপরাধী না হয়ে তার কাছে একজন মুমিন হিসেবে পৌঁছতে পারি। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।